ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আজকে আপনাদের কিভাবে ঘরে পারফেক্ট স্পঞ্জি কেক তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর স্পঞ্জি এবং চকলেট কেক। এটা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি নিয়েছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন বেকিং সোডা আর হাফ টিস্পুন হলো বেকিং পাউডার। আর নিয়েছি 1 কাপের থেকে কম ময়দা। আর এখানে হাফ কাপ কোকো পাউডার, হাফ কাপ পাউডার আছে 6 টেবিল চামচ। আর আছে 1 স্পুন চিনি আছে 1 কাপ, দুধ হাফ কাপ, ডিম একটা, 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। আর হলো গিয়ে এখানে আমি বাটার নিয়েছি আর নর্মাল যে সয়াবিন তেল সেটা নিয়েছি, দুইটা মিলে হাফ কাপ নিয়েছি। এখানে আমি দিয়ে দেব এখন দুধটা নর্মাল আছে এবং গরুর দুধ নিয়েছি আমি। এখানে দিয়ে দেব ডিম আর দিয়ে দেব চিনি, দিয়ে দেব ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেব তেল আর বাটার। এখন আমি সবগুলো ভালো করে মিক্স করে নেব। এটা না গলা পর্যন্ত আমি এটা ফেটে নেব। আমার এই মিশ্রণটা রেডি। দেখেন কত সুন্দর একটা হয়েছে। আমি প্রায় 5 থেকে 7 মিনিট এটা এরকম করে বিট করে নিয়েছি। চিনি সব গলে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে দিয়ে দেব ময়দা, কোকো পাউডার, তারপর যে বেকিং পাউডার, বেকিং সোডা ও লবণ, সবগুলো দিয়ে আমি একটু চেলে নেব। উপকরণ আমার চালা শেষ। এখন এটার সাহায্যে আমি এটা ভালো করে মিশিয়ে দেব। হাফ কাপ কুসুম গরম পানির মধ্যে আমি যে কফিটা নিয়েছিলাম সেটা গুলিয়ে নেব। গুলে তারপরে এখানে দিয়ে দেব। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন এটা ভালো করে আমি মিক্স করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। আমার এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি যে পাত্রে কেকটা করব সেটার ভিতরে একটু তেল ব্রাশ করে নেব। আমি এরকম একটা কাগজ দিয়ে তারপরে এটা ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি কেকের যে ব্যাটারটা করেছিলাম সেটা ঢেলে দেব এটার ভিতরে। দেওয়া শেষ। এখন আমি বাটিটা একটু এভাবে করে দেব, কারণ যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। আমার এটা করা শেষ। আমি 10 মিনিট আগে এই পাতিলটা বসিয়ে রেখেছিলাম যাতে হিটটা হয়। আর ভিতরে দিয়ে দেব একটা স্ট্যান্ড। এখন চুলার আঁচটা লো করে দিব। দিয়ে আমি কেকের বাটিটা বসিয়ে দেব। এটা আমি প্রায় 45 থেকে 50 মিনিটের জন্য এভাবে বসিয়ে রাখবো। তারপরে ঢেকে দেব। ঢাকনার মুখে যে ছিদ্র আছে সেই ছিদ্রটা আমি বন্ধ করে দেব একটা কাগজের সাহায্যে।
এভাবে করে। এখন ফিরে আসছি 40 থেকে 45 মিনিট পর। প্রায় 55 মিনিট পরে আমি ফিরে আসলাম। আমার কেকটা সম্পূর্ণ রেডি। আমি 50 মিনিটে আসছিলাম, তখন একটা টুথপিক ঢুকিয়ে দেখেছিলাম যে না আর একটু হবে, তাই আমি আরও 5 মিনিট রেখেছি। মোটমাট 55 মিনিট লেগেছে। এখন এটা ঠান্ডা হলে আমি সার্ভ করে দেখাবো। আলহামদুলিল্লাহ, কেকটা দেখেন কত সুন্দর হয়েছে। বাসায় অনেক সুন্দর কেক বানানো যায় এবং অনেক সফট। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে আমার এই কেকটা শেয়ার করবেন।